أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين خالق السماوات والأرض والصلاة والسلام على سيدنا آل مما كان وما يكون وعلى آله وأصحابه وأزواجه وذريته وعلماء ملته وعلماء أهل سنته أجمعين وبفضلي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا وأجمل من كلمة تراقت عيني وأحسن من كلام تلد النساء اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا خلقت مبرئا من كل عيب كأنك قد خلقت كما تشاء اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا مولانا بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الحمد لله رب العالمين جس چاہا در پہ بولا لیا جس چاہا اپنا بنا لیا جس چاہا در پہ بولا لیا جس چاہا اپنا بنا لیا یہ بڑے کرم کی ہے فیصلے یہ بڑے نصیب کی ہے بالا گل اولا جڑے مالی کا شفا سنت جمی صالح صلو علیہ وآلہ صلو علیہ وآلہ
मेरा वे देना बे है नबी मेरा दिल मक्का में हबीबे है मैं मरीज़े इश्क़े रसूले हूँ मैं मदीज़े इश्क़े रसूले हूँ वो हबीब मेरा तबीब है बाला अल ओलाबी का शाबा दूजा बीजा माली हाँ सुनते जमीयों के सौ सल्लो अलैहि सल्लो अलैहि वा अल्हम्दुलिल्लाह रब्बिल आलमीन वस्सलातु वस्सलामु अला सय्यिदिल अशरफिल अंबिया वल मुरसलीन व अला आलिही व अस्हाबिही अजमाइन मुअज्जिस मुहतरम हज़रत मुसल्लियाने किराम रहिमनी रहिमकुमुल्लाह अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहु। महान रब्बुल आलमीन अहकमुल हाकिमीन आलिशान दरबारे शुक्रिया आदाय करछि जे अल्लाह सुबहानाहु वा ताआला आमादेरके आजकेर एई पवित्र जुमातुल मुबारकाय सफर मासेर एई जुमाय एकत्रित करेछेन सकले मोहब्बत आवाज़े शुक्रिया तन एक बार पाठ करी अल्हम्दुलिल्लाह लाख कोटी दूद एवं सलाम आका इनामदार ताजदार मदीना हुजूर सरवारे कायनात इमामुल अंबिया इमामुल मुरसलीन नबी दुजहां रहमतुल आलमीन मोहम्मद मुज्तबा अहमद मुस्तफा सल्लल्लाहु अलैहि वसल्लम नूरानी कदम मुबारक लाख कोटी दुरूद एवं सलातु सलाम हादिया नजराना पेश करछि। पवित्र कुरआने अत्यंत परिचित एवं आमी आर आपनी प्रत्येके आशा करी ए आयाते करीमा आमरा प्रतिनियत तेलावत करी एवं जे आयाते करीमा तेलावत करार परे आमादेर लब्धि आमार नबी सल्लल्लाहु आलैहि वसल्लमेर दुरूद एवं सलाम परिवेशन करा हय से आयाते करीमा तेलावत करेछि। अल्लाह सुबहानाहु वा ताआला इरशाद करछेन इन्नल्लाहा वा मलाइकातुहु युसल्लूना आलान नबी निश्चय आमी अल्लाह एवं फेरेश्तारा आमार रसूलेर उपरे दुरूद प्रेरण करी। अल्लाह के जदि आमरा जिज्ञेस करी अल्लाह सुबहानाहु वा ताआला कि नामाज पढ़ें आमरा अल्लाहर जन्य नामाज पढ़ी अल्लाह कार जन्य नामाज पढ़बें अल्लाहर नामाज नाई अल्लाह रोजाओ रखें ना आमरा अल्लाहर जन्य रोजा रखी अल्लाह कार जन्य रोजा रखबें आमरा हज करी अल्लाह सन्तुष्टिर जन्य अल्लाह हज करें ना আমরা যাকাত আদায় করি আল্লাহকে রাজি করার জন্য আল্লাহ যাকাত আদায় করেন না। আমাদের যত আমল আছে প্রত্যেকটা আমল যদি আমরা দেখি সেই আমলটা আমার রসুলের সুন্নত আল্লাহর সুন্নত পাওয়া যাবে না। কিন্তু একটা আমল আছে যে আমলটা যখন আমরা করি এই আমলটা শুধুমাত্র আমাদের আমল নয় শুধুমাত্র সাহাবায়ে কেরামের আমল নয় তাবেঈনদের আমল নয় আহলে বাইতের আমল নয় সিদ্দিক আকবরের আমল নয় ফারুক আজমের আমল নয় উসমান ইজনুয়ের আমল নয় মাওলানা আলী শের খোদা আমল নয় এটা শুধুমাত্র হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর আমল নয় বরং যেই আমলটা আমরা করে থাকি এই আমলটা জমিনে বসে আমরা করছি আল্লাহর শাজিমের ফেরেশতাদের সাথে করছে সুবহানাল্লাহ। সেই একমাত্র আমল আমার নবীর দুরূদ শরীফ সেই আমলের নাম কি আমার নবীর আল্লাহ পাক বলছেন আমি এবং আমার ফেরেশতারা দুরূদ পেশ করি। এখানে প্রশ্ন হতে পারে আল্লাহর দুরূদ পেশ ফেরেশতাদের দুরূদ পেশের মধ্যে ব্যাসকম আছে না নাই কারণ আল্লাহ যখন দুরূদ পেশ করে অর্থাৎ আল্লাহ আমার নবীর প্রতি রহমত নাজিল করেন আর ফেরেশতাদের দুরূদ পেশ মানে আমার ফেরেশতারা আমার নবী ফেরেশতারা আমার নবীর প্রশংসা করেন দুইটার মধ্যে ব্যাসকম আছে অনেক ব্যাসকম এবং আমরাও যে দুরূদ পেশ করি আমাদের দুরূদ পেশ আল্লাহর দুরূদ পেশ
ফেরেশতাদের দৃষ্টিতে সাথে মিল নাই, ব্যাসকম আছে। কারণ আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, যে আল্লাহ আপনি রহমত নাজিল করুন। আমাদের দুরুদটা হচ্ছে দোয়ার মতো, আমাদের দুরুদটা কি দোয়া, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি আপনার হাবিবের প্রতি রহমত বর্ষণ করুন, আপনার হাবিবের প্রতি আপনার দয়া নাজিল করুন। আমাদের দুরুদ ফেরেশতাদের দুরুদের মতো নয়, ফেরেশতাদের দুরুদ আল্লাহর দুরুদের মতো নয়, কিন্তু আল্লাহ পাক বলছেন আমি এবং আমার ফেরেশতারা ইউসাল্লুন আলান নবী। এখানে যেই মুজারিস দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অর্থাৎ যেটি প্রেজেন্ট এন্ড ফিউচারের অর্থ দেয়, পড়ছি এবং পড়তে থাকব, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই শব্দের মধ্যে নিজের আমলের কথাও বললেন, ফেরেশতাদের আমলের কথাও বললেন, কিন্তু দুই সত্তার আমলের মধ্যে পার্থক্য আছে। আল্লাহর দরুদ পেশ করার একরকম, ফেরেশতা আল্লাহর সৃষ্টি, তাদের দরুদ পেশ করার সিস্টেম ভিন্ন, কিন্তু আল্লাহ একই সাথে একই ভার্বের মধ্যে একই ক্রিয়ার মধ্যে আল্লাহ বলছেন ইউসাল্লুনা আলান নবী। একই ক্রিয়ার মধ্যে আল্লাহ পাক বর্ণনা করছেন যে আমি এবং আমার ফেরেশতারা দরুদ পেশ করি। এর অর্থটা কি হবে? এর অর্থ আল্লামা আলুসি রহমাতুল্লাহি আলাই ওনার রুহুল বায়ানের মধ্যে লেখেন যে এই অর্থ হবে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই আমাদেরকে মেসেজ দিতে চান, বান্দা জমিনের মধ্যে যখন কোনো কাজ করো এটা তোমার কাজ, আমি যখন কোনো কাজ করি ওইটা আমার কাজ, তোমার কাজ ভিন্ন, আমার কাজ ভিন্ন, তোমার কাজ আমার মতো নয়, আমার কাজ তোমার মতো নয়, কিন্তু একমাত্র আমল দুরুদ শরীফ আমার বান্দা, তোমরা যখন তোমার হাবিবের প্রতি দুরুদ পেশ করো আমি আল্লাহ দুরুদ পেশ করি, আর ওই দুরুদ পেশ করাটাকে আমি আলাদাভাবে বর্ণনা করলাম না, আমি আল্লাহ একসাথে বর্ণনা করে দিলাম। এটা আমার নবীর শান, এটা আমার রসুলের জন্য আল্লাহ করেছেন। আচ্ছা, তারপরে বলছেন আলান নবী, আল্লাহ এটা বলতে পারতেন আলা মুহাম্মদ, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ পেশ করি। এখানে আলা মুহাম্মদ না বলে আলান নবী বললেন কেন? কারণ নবী তো আরো আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 124,000 মতান্তরে 236,000 নবী রসুল দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ আলান মুহাম্মদ না বলে আলান নবী বললেন, তো নবী বলতে তো আমরা মুসা নবীকে বুঝতে পারি, ঈসা নবীকে বুঝতে পারি, আমরা তো দাউদ আলাইহিস সালামকে বুঝতে পারি, আদম সফিউল্লাহকে বুঝতে পারি, আবুল আম্বিয়া হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে বুঝতে পারি। আল্লাহ আপনি ক্লিয়ার করে কেন দেন নাই? আপনি আলান নবী বলে শেষ করে দিলেন, আলাম মুহাম্মদ কেন বললেন না? আল্লাহ পাক জবাব দিচ্ছে, আমার রসুল যখন চলে এসেছে আমার রসুলের পরে আর কোন নবীর নবুয়ত টিকবে না, আর আমি নবী দ্বারা আমার রসুলকে বুঝিয়ে দিয়েছি। এটা বোঝার জন্য এই জ্ঞান যদি তোমাদের না থাকে তোমরা আর ওই রসুলের কেমন উম্মত দাবি করতে পারো? সুবহানাল্লাহ, বলেন না? যখন সন্তানকে কেউ আদর করে অন্য একটা নামে ডাকে, মনে করেন অনেকগুলি সন্তান আছে তার, কিন্তু সন্তানকে যদি আদর করে একটি নামে যদি কেউ পছন্দ করে আর ওই নাম ধরে যখন ডাকে, তখন অন্য সন্তানরা বুঝতে পারবে যে না, আমার বাবা আমাকে ডাকে নাই, আমার ওই ভাইকে ডেকেছে। তুলনা করছি না, বুঝানোর জন্য আপনাদেরকে বলছি, আমার রসুলকে আল্লাহ কোথাও ইয়া মুহাম্মদ বলে ডাকে নাই, সব জায়গায় তো ইয়া আইহান নবী বলেছেন, আইহার রসুল বলেছেন, ইয়াসিন বলেছেন, তহা বলেছেন, মুজাম্মিল বলেছেন, মুদ্দাসির বলেছেন, বাশির বলেছেন, নজির বলেছেন, সিরাজা মনির বলেছেন, আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারংবার নবীজির লকব সহকারে আলকাব সহকারে ডাক দিয়েছেন। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ রসুলের নাম উচ্চারণ না করলো আমার আল্লাহ বুঝিয়ে দিলেন, দেখো আমার রসুলকে মুহাম্মদ বলে ডাকার মধ্যে সম্মান নাই, বরং আমার রসুলকে মুহাম্মদ না বলে আমি আল্লাহ যদি নবী বলে সম্বোধন করতে পারি, তোমাদের কত বড় সাহস! তোমরা বলো জানাবে মুহাম্মদ, নেতা মুহাম্মদ, আমার মতো নেতা মুহাম্মদ, বিশ্ব নবী মুহাম্মদ, এই কথা কি করে তোমরা বলতে পারো? আমার আল্লাহ আদব শিক্ষা দিলেন, আমার রসুলকে নাম ধরে ডাকা যাবে না, আমার রসুলকে নবী বলে ডাকতে হবে। সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় হাজেরিন, এরপর আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। এখানে ইয়া আইয়ুহান নাস বলে নাই, ইয়া আইয়ুহাল নাস আল্লাহ বলে নাই, আমানু বলেছে। কারণ আল্লাহ জানে রসুলের দুরুদ তারাই পড়বে যারা ঈমানদার, যাদের অন্তরে বক্রতা আছে, যাদের অন্তরে ঈমানের নূর প্রবেশ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়িদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়াসাল্লিম বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সিফাত আছে যেভাবে আমরা বর্ণনা করি না কেন, সেটা আমরা আরবিতে বলি, বাংলাতে বলি, কাব্যে বলি, পদ্যে বলি, গদ্যে বলি, যেভাবে বর্ণনা করি না কেন, রসুলের পাকের সমস্ত প্রশংসা আমার রসুলের দুরুদের অন্তর্ভুক্ত। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং যাদের মাধ্যমে এই পাক ভারত উপমহাদেশের মধ্যে আমরা এই দুরুদের প্রেম বুঝতে পেরেছি, দুরুদ কি করে আদায় করতে হবে, ওয়াসাল্লিমু তাসলিমার বাস্তব উদাহরণ যারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ওয়াসাল্লিমু তাসলিমার প্র্যাকটিক্যাল কিভাবে আমার রসুলকে সম্মানের সাথে সালাম আরজ করতে হবে আমাদেরকে যিনি শিক্ষা দিয়েছেন, যার ওফাতের আগে উনি ওসিয়ত করেছেন আমার কবরটা একটু গভীর করিও। ওনার সন্তানরা জিজ্ঞাসা করেছে, হুজুর আপনার কবরটা কেন গভীর করব, কারণটা কি? তখন উনি জবাব দিয়েছিলেন, আল্লাহ তো বলেছে ওয়াসাল্লিমু তাসলিমা, আমার রসুলকে সালাম দেওয়ার মতো সালাম দাও। যে রসুলকে দুনিয়াতে সালাম যখন আরজ করেছি, মনে করেছি আমি তো মদিনায় পাকে আমার রসুলের দরবারে উপস্থিত আছি, আমার রসুল তো আমার দুরুদ শুনছে, তখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রসুলকে সালাম দিয়েছি। আর যখন কবরে মালাকুল মৌত আমার রসুলকে সামনে নিয়ে, যখন কবরে মুনকার নাকির সওয়াল জবাব করার সময় আমার রসুল যখন আমার কবরে উপস্থিত হয়ে যাবে, আমি আহমদ রেজা কি করে কবরে বসে থাকবো, আমি দাঁড়িয়ে সালাম দেবো। সেই জন্য আমার কবরটা গভীর করে সালাম করিও, যেন দাঁড়িয়ে আমার রসুলকে সালাম দিতে পারি। তিনি আর কেউ নন, তিনি আলা হযরত বেরলভী কালান্দার শাহ ইমাম আহমদ রেজা ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাই, যিনি এই সফর মাসের 26 তারিখ দুনিয়া থেকে পর্দা করেছেন। এবং এই বাংলার বুকে আমরা আলা হযরতকে যখন কেউ চিনতাম না, যখন কেউ জানতাম না, আলা হযরতকে শুধুমাত্র আমরা মনে করেছিলাম যে উনি নাতিয়া কালাম লিখেছে, এটার মধ্যেই মনে হয় ওনার খ্যাতমত সীমাবদ্ধ। আলা হযরতের এই খ্যাতমত রাজধানী ঢাকার বুকে আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, যে মানুষের অন্তরের মধ্যে আলা হযরতকে চিনানোর যে তাগিদ, যিনি সবার আগে ঢাকার বুকে অনুভব করেছিলেন এবং যার আহ্বানে ঢাকার বুকে সর্বপ্রথম আলা হযরত সম্মেলন শুরু হয়েছিল, তিনি আর কেউ নন, তিনি এই মসজিদের প্রতিষ্ঠাতা খতিব হুজুর আল্লামা হাফেজ এম এ জলিল রহমতুল্লাহ আলাই। এবং সৌভাগ্যক্রমে হুজুর আল্লামা এম এ জলিল রহমতুল্লাহ আলাইয়ের এই বছরের ওফাত বার্ষিকী আর আলা হযরতের ওফাত বার্ষিকী একই মাসে, সফর মাসে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় হাজেরিন, আমরা আশা করি কবরে ওনারা একসাথে আছেন, হাসরেও একসাথে থাকবেন, জান্নাতেও আমার রসুলের প্রতিবেশী হবেন। হুজুর আল্লামা হাফেজ এম এ জলিল রহমাতুল্লাহ আলাই ওনার লিখনের মাধ্যমে, ওনার বক্তব্যের মাধ্যমে, এমন কোন বক্তব্য ওনাকে আমি রাখতে শুনি নাই যে বক্তব্যের মধ্যে উনি আলা হযরতের রেফারেন্স না দিতেন। প্রত্যেকটা বক্তব্য আলা হযরতের রেফারেন্স দিতেন। এটা আবার মনে করবেন না যে হুজুর আলা হযরতের রেফারেন্স দিতে বলতেছেন, তো উনি কোরআন হাদিসে কি রেফারেন্স দিতেন না? আলা হযরতের প্রত্যেকটা কথার পিছনে কোরআন হাদিসের দলিল আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে যারা মিডিয়াতে বসে বসে কথা বলে আর আমরা তাদেরকে অনেক বড় হুজুর মনে করি, আপনারা দেখবেন তাদের বেশভূষা আছে, কোনো দলিল নাই, দলিল নাই, দলিল ছাড়া তারা কথা বলে। আর আমাদের আলেম ওলামা যারা,
তারা প্রত্যেকটা কথার পিছনে দলিল ভিত্তিক কথা বলেন এবং আরা হযরতের একটা ফতোয়া আপনি দেখলে অবাক হয়ে যাবেন। একটা ফতোয়া দেওয়ার আগে উনি 10 থেকে 12টা কোরআনের হাদিস, 10 থেকে 12টা হাদিসে রাসূল এবং কোরআনের আয়াত উনি সন্নিবেশিত করেছেন। সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। যেখানে দলিল দেওয়ার জন্য তো একটাই যথেষ্ট, কোরআনে একটা আয়াত অথবা কোরআন আয়াত না পাওয়া গেলেও হাদিসে রাসূল থেকে একটি হাদিস আনলেই যথেষ্ট। যে সমস্ত ফতোয়ার ক্ষেত্রে সেখানে আলা হযরত এত এত দলিল দিয়েছেন এবং আমি অবাক হয়ে যাই যে ওই সময় কি করে উনি এতগুলি হাদিস জমা করলেন, যে মৃত্যুর পরে মৃত ব্যক্তি আমাদের আওয়াজ শুনতে পায় কিনা। এই যে একটি কথা, যারা বলে আমরা রসুলকে সালাম দিই আমাদের সালাম নাকি রসুল শুনে না, আরো জোরে বলুন না নাউজুবিল্লাহ। অথচ আমার রসুল বলেছেন মা মিন মুসলিমিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রুহি হাত্তা আরুদ্দ আলাইহি সালাম, যে এমন কোন মুসলমান নাই যে মুসলমান আমি রসুলকে সালাম আরজ করে, আমি রসুলের প্রতি যখন সালাম আরজ করে এমন হতে পারে না যে সে সালাম দিয়েছে আমি জবাব দিব না, কারণ সালাম দেওয়া সুন্নাত, জবাব দেওয়া কি ওয়াজিব। একজন মানুষ যখন একজন মানুষকে সালাম দেয় আর সে যদি জবাব না দেয় আপনি বলবেন কত বড় অহংকারী মানুষ, আমি তাকে সালাম দিলাম সে আমার সালামটা শুনেও জবাব কেন দিল না। আমার রসুল বলেন সাহাবা তোমরা প্রশ্ন করছো যে আমার ইন্তেকালের পরে তোমাদের সালাম আমার কাছে কি করে পৌঁছিয়ে দেওয়া হবে, মনে রেখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনের উপরে হারাম করে দিয়েছেন, জমিন কখনো নবীদের দেহকে স্পর্শ করতে পারে না, এবং আমি নবীর ফজিলত হচ্ছে প্রত্যেকে যখন আমার প্রতি সালাম আরজ করে আল্লাহ আমার রূহটাকে আমার জিসিমের মধ্যে ফেরত দান করে, হাত্তা আরুদ্দ আলাইহি সালাম, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের সালামের জবাব আমি না দেই। অর্থাৎ আমার রসুলকে এই 1400 বছর যাবত কোন না কোন সময় পৃথিবীর কোন না কোন প্রান্ত থেকে কেউ না কেউ আমার রসুলের প্রতি সালাম আরজ করেছে, কথা বলেন ঠিক কিনা? এক মুহূর্তের জন্য সালাম আরজ করা বন্ধ নাই, এক মুহূর্তের জন্য বন্ধ নাই, কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। তার মনে বোঝা গেল কিয়ামত পর্যন্ত আমার রসুলের দেহ মোবারক থেকে রূহ মোবারক আলাদা হবে না। সুবহানাল্লাহ বলেন। এখানে তো প্রশ্ন করা হয় যে রসুল শুনবে কিনা, আরে রসুল তো অনেক উপরের কথা, আলা হযরত বলছে একজন সাধারণ মানুষ মারা গেলে শুনে কিনা, এর দলিলে উনি 286টা দলিল দিয়েছে। কয়টা দলিল? 286টা। সাধারণ মানুষ শুনতে পায় কিনা? একটা সাধারণ মানুষ আল্লাহ কেড়ে নেয় না, বরং সে দুনিয়ার মানুষের কথা শুনতে পায়। এবং আপনারা জানেন বদরের প্রান্তরে, এটি তো সেই হাদিস, আবু জেহেলকে আমার রসুল সম্বোধন করে বলেছিল আবু জেহেল এখন তোমার অহংকার কোথায় গেল, এখন তোমার আমিত্ব কোথায় গেল, যে তুমি কথা যতটা স্পষ্ট শুনতে পাচ্ছ সে তার চেয়ে বেশি স্পষ্ট শুনতে পাচ্ছে। তাহলে একজন কাফের কাট্টা কাফের আবু জেহেল যদি মৃত্যুর পরে একজন মানুষের কথা শুনতে পারে, আমি আর আপনি যখন আমার রসুলকে সালাম দেব, আমার রসুলকে ডাকবো, আমার রসুলের প্রতি দুরুদ পেশ করবো, আমার রসুল সেটা শুনতে পায় কি পায় না? পেয়ারে হাজরিন, এই ইশকে মোহাব্বত এবং রসুলের প্রতি তাজিম শ্রদ্ধা ভালোবাসা কি করে প্রদর্শন করতে হবে, আমরা যার কাছে আলা হযরতের ছায়া দেখতে পেয়েছি, আলা হযরতকে দেখি নাই আলা হযরতের ছায়া দেখেছি। আমার ছোট ভাই একদিন আমাকে বলছে যে ভাই আমি আল্লামা নাঈমী রহমাতুল্লাহ আলাইহির চোখের মধ্যে চুম্বন করেছি হাত লাগিয়ে। আমি বললাম কেন? বলতেছে উনি আলা হযরতের একজন খলিফাকে ওনার নিজের চোখে দেখেছেন, সরাসরি আলা হযরতের খলিফা। আমার সেই ছোট ভাইয়ের নাম হচ্ছে মাহদী আল গালিব, কবি মাহদী আল গালিব অনেকে চিনেন। তো এই মাহদী আল গালিব তার পুরাটা শরীরের মধ্যেই মনে হয় শুধু আলা হযরত ছাড়া আর কিছুই নাই, আলা হযরতকে এত ভালোবাসে। তো আমি বললাম তুমি নমিশা হুজুরের চোখের মধ্যে তুমি
সালাম করেছো যে সে আলা হযরত এই চোখ দ্বারা আলা হযরতের খলিফাকে দেখেছে, তখন আমি তার হাতের মধ্যে চুম্বন করলাম, বললাম যেই হাত আল্লামা নঈমী রহমাতুল্লাহি আলাইহির চোখে চুম্বন করেছে আমি সেই হাত চুম্বন করলাম। এটা হচ্ছে নিসবত, এবং যার মধ্যে আমরা আলা হযরতের ছায়া দেখতে পেয়েছি। আলা হযরতকে তো দেখি নাই, কিন্তু তিনি আল্লামা হাফেজ এম এ জলিল রহমাতুল্লাহি আলাইহির ভিতরে যদি এত ইশকে মহব্বত থাকে, আমার রসুলের প্রতি এত তাজিম থাকে, ভক্তি থাকে, শ্রদ্ধা থাকে, আমার আলা হযরতের অন্তরে কত তাজিম ছিল। তেরা হাজরিন, হুজুর আল্লামা হাফেজ এম এ জলিল রহমাতুল্লাহি আলাইহির খেদমতের কথা বলে শেষ করার মতো নয়। উনি সেই বুখারীর একটি অনুবাদ থেকে শুরু করে পবিত্র কোরআনের তাফসীর শুরু করেছিলেন। আল্লাহ যদি হুজুরকে আর কিছুদিন হায়াত দারাজ করতেন, হয়তোবা উনি পবিত্র কোরআনের তাফসীর সম্পূর্ণ করতে পারতেন, কিন্তু উনি দুই পারা তাফসীর উনি লিখে গেছেন। এবং দেখেন এক পারা তাফসীর লিখতে কত মোটা বই হয়ে গেছে, প্রায় 800 পাতা এখানে মাত্র এক পারাকে সম্বলিত করা হয়েছে। আর যদি সম্পূর্ণ 30 পারা লিখতেন এরকম 30 খণ্ড হতো। পেয়ারে হাজরিন, হুজুরের এত খ্যাতমত, নূর নবী বই আপনারা দেখবেন সবচেয়ে বেশি জনপ্রিয় হুজুরের বই নূর নবী। এই বই পড়ে অসংখ্য দুশ্মনের রসুল আশিকের রসুল হয়ে গেছে। এই জন্য আল্লামা ডক্টর ইকবাল বলছেন, যে দিল কো ফাতাহ করতা হ্যায় ও ফাতেহে জামান হ্যায়। আজকে আমাদের বক্তব্য এমন হয় আমরা মঞ্চে ওঠার সাথে সাথে পারি না, একদম মাইক ভেঙে ফেলি, মানুষকে গালাগালি করে তাদেরকে দিন থেকে বের করে দিয়ে মনে হয় আমরা একেবারে ওই স্টেজের মধ্যে দিন কায়েম করে চলে আসব, কিন্তু স্টেজ থেকে আসার পরে একেবারে 7-আপের বোতল যেরকম প্রথমে খোলার পরে ঠাস, পরে ঠান্ডা হয়ে যায়, আমাদের অবস্থা তেমন। কিন্তু হুজুর আল্লামা ইমাম জলিল রহমাতুল্লাহি আলাইহি ওনার কাজ হেকমতের সাথে করতেন। বই লিখে গেছেন, ওয়াজ মাহফিল বন্ধ হয়ে যাবে, কিন্তু হুজুরের বই চলবে। কথা বলেন না ঠিক কিনা? হুজুরের বই কথা বলবে, এবং হুজুরের বই কিয়ামত পর্যন্ত মানুষের অন্তরের মধ্যে আমার রসুলের প্রেম বিতরণ করতে থাকবে। এই জন্য আল্লামা ডক্টর ইকবাল বলেছেন, যে দিলের উপরে রাজত্ব করে সেই আসল বিজয়ী। আজকে আমরা বক্তব্য দিচ্ছি, আমি মরে যাওয়ার পরে আমার বক্তব্য আর আপনারা শুনতে পারবেন না, আমার খেদমত করার টাইম শেষ, কবরে চলে গেছি। কিন্তু আল্লামা হাফেজ এম এ জলিল রহমাতুল্লাহি আলাইহি যে কিতাব লিখে গেছেন, এই কিতাবই ওনাকে কেয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখবে। আজকে আমরা জালালউদ্দিন সুয়ুতিকে কেন চিনি, আজকে আমরা ইমাম গাজ্জালিকে কেন চিনি, ওই জামানায় হয়তো বা ওনাদের মতো আরো বড় আলেম থাকতে পারে, আমরা জানি না, তাদের নামও আমরা জানি না, কিন্তু আমরা জালালউদ্দিন সুয়ুতিকে চিনি কারণ উনি কিতাব লিখে গেছেন। আল্লামা গাজ্জালিকে চিনি কারণ উনি কিতাব লিখে গেছেন। এই জন্য আমাদের সুন্নি মোনা যারা আছেন, তরুণ আলেমে দিন যারা আছেন, আমি ওনাদেরকে অনুরোধ করব এখন থেকেই কিছু কিছু হলেও কিতাব রচনা করা শুরু করেন। এটা আমিও নিজে চেষ্টা করি, যদিও ব্যস্ততার কারণে আমাদের করা হয়ে ওঠে না, কিন্তু আমাদের লিখতে হবে, না লিখলে আমাদের প্রজন্ম শিখবে কি করে, জানবে কি করে। আমি বক্তব্য দিয়ে চলে গেলাম, কিন্তু আমার বক্তব্যের পরে যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় হুজুর কি বক্তব্য দিয়েছে বলেন, তখন হয়তো আপনি বলতেও পারবেন না, কিন্তু আমি যদি একটা কিতাব আপনাদের হাতে দিয়ে যেতে পারতাম, তাহলে হয়তোবা আপনার কাছে যখন কোনো বাতিল আসতো, প্রশ্ন করতো, তখন আপনি ওই কিতাব থেকে দলিল দিয়ে জবাব দিতে পারতেন। এই জন্য হুজুরের এক একটা কিতাব ওয়াহাবি নজদীদের জন্য মালাকুল মৌতের সমতুল্য। কথা বলেন না ঠিক কিনা? আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি কিবলা কাবা বলেছিলেন তরজুমান সম্পর্কে, যে তরজুমান বাতিল কে লিয়ে মত হ্যায়, এই ধরনের কিতাব বাতিল ফেরকার জন্য মৌতের সমতুল্য, মালাকুল মৌতের সমতুল্য, কারণ তারা লাজবাব হয়ে যাবে, কোনো কথাই বলতে পারবে না। যারা আপনাকে রসুলের বিরুদ্ধে প্রচারের জন্য এসেছে, আমাদের সুন্নিদের তো আলহামদুলিল্লাহ মাশা আল্লাহ আপনাদের এত জজবা, দলিল লাগে না, মহাব্বত দিয়ে আমরা ঘায়েল করতে পারি, মহাব্বতের সাথে যদি দলিল লাগে তারা কি আর টিকতে পারবে? মহাব্বতের সাথে দলিল থাকলে তারা টিকতে পারবে না। পেয়ারে হাজরিন, আমি বলছিলাম হুজুর আল্লামা হাফেজ এম এ জলিল রহমাতুল্লাহি আলাইহির খেদমত, যিনি একজন আলেম হওয়ার পরেও বিসিএস করেছেন, এবং ওনার জীবনের চাকরি জীবন শুরু হয়েছে একটি কলেজের প্রফেসর হওয়ার মাধ্যমে। কাদরিয়া তাইয়েবা আলিয়া কামিল মাদ্রাসায় দীর্ঘদিন অধ্যক্ষের দায়িত্ব পালন করেছেন, জামে আহমদের সুনিয়ার মধ্যে অধ্যক্ষের দায়িত্ব পালন করেছেন। আল্লামা মুফতি শের মিল্লাত ওবায়দুর রহমান রহমতুল্লাহি আলাইকে জিজ্ঞাসা করা হয়েছিল, হুজুর
জামিয়ার শুরু থেকে আপনি আছেন, জামিয়াতে অনেক প্রিন্সিপাল দায়িত্ব পালন করেছেন, আপনার দৃষ্টিতে সবচাইতে দক্ষ প্রিন্সিপাল কাকে মনে হয়েছে? আমি সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, এটা আমি হুজুর আল্লামা নবী রহমতুল্লাহ আলাইহির বক্তব্য কোট করছি, এটা আমার বক্তব্য নয়, হুজুর জবাব দিয়েছেন। জামিয়াতে অনেক প্রিন্সিপাল এসেছেন, হুজুর আল্লামা হাফেজ এম জলিল রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে মন্তব্য করতে গিয়ে আল্লামা নবী রহমতুল্লাহ আলাইহি বলেন, জামিয়ার যত প্রিন্সিপাল এসেছে আমার কাছে সবচেয়ে দক্ষ, অভিজ্ঞ এবং প্রশাসনিকভাবে যিনি নজির স্থাপন করেছেন তার নাম হচ্ছে আল্লামা হাফেজ এম জলিল রহমতুল্লাহ। তো আলহামদুলিল্লাহ হুজুরের সেই রেখে যাওয়া কাজগুলি যারা পালন করছেন আমি তাদের প্রতি দোয়া করব, আপনারা দোয়া করবেন। হুজুর আল্লামা এম জলিল রহমতুল্লাহ আলাইহি যেভাবে ওয়াজ মাহফিলে তাকরির করতেন মাসিক সুন্নিবার্তার মাধ্যমে আমাদের কাছে প্রত্যেক মাসে হুজুরের আলোচনাগুলি পৌঁছিয়ে দিতেন, চ্যানেল আই সত্যের সন্ধানের প্রোগ্রামে হুজুরের বক্তব্যগুলি আপনারা শুনতেন, হুজুরের অনেক খ্যাতমত এখনো আছে যেগুলি প্রিন্ট আকারে বের হয় নাই। আলহামদুলিল্লাহ আমাদের ভাইরা দ্বিতীয় পারার কাজ শুরু করেছে, কিছুদিনের মধ্যে হয়তো এই জলিলুল বায়ান ফি তাফসিরুল কোরআনের দ্বিতীয় খণ্ড আপনাদের হাতে চলে আসবে। তবে আপনাদের কাছেও আরজ করতে চাই, হুজুর লিখে গেছেন, আমরা যদি না পড়ি কাদের জন্য হুজুর লিখেছেন? যে কিতাব বের হওয়ার সাথে সাথে কয়েক হাজার কপি আমাদের নিয়ে যাওয়া দরকার ছিল, কিন্তু আমরা বড়ই উদাসীন এই বিষয়ে, কিতাব পড়ার ব্যাপারে আমরা বড়ই উদাসীন। আপনি যদি নাও পড়েন আপনি অন্তত ক্রয় করে রেখে যান, আপনার সন্তান পড়বে। আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তানের জন্য সবচেয়ে বড় অ্যাসেট হবে হয়তোবা এই কিতাব, কারণ আপনি চলে যাবেন, আপনার সন্তানকে যদি কেউ বিভ্রান্ত করার জন্য আসে সে যখন আল্লামা হাফেজ এম জলিল রহমতুল্লাহর কিতাবগুলি পড়বে তখন সে কিতাব থেকে জবাব দিতে পারবে। আমি কিছুদিন আগে আমার একটা স্ট্যাটাসে বলেছিলাম যে আমার বহুজুর রহমতুল্লাহ আলাই অনেক কিতাব লিখে গেছে, রেখে গেছেন বিশ্বের বিভিন্ন জায়গায়, যখন উনি যেতেন তখন উনি কিতাব নিয়ে আসতেন, এবং কিতাব আনার সময় ওনাকে আমি দেখেছি যখন বিদেশ থেকে আসতেন তখনই কোনো কিতাব উনি লাগেজের সাথে, আমরা যখন বোর্ডিং পাস নিই সেখানে আমাদের লাগেজগুলি বা যখন আমাদের সামানগুলি দিয়ে দিতে হয় উনি কখনোই সেখানে দিতেন না, সব সময় নিজের কাঁধের মধ্যে কিতাব বহন করতেন। যখনই উনি যে দেশে যাইতেন, হুজুর আল্লামা হাফেজ এম জলিল রহমতুল্লাহ আলাইহির সাথে উনি বাগদাদেও গিয়েছেন, জর্ডানে গিয়েছেন এবং বিভিন্ন দেশে যখন উনি যেতেন যেখান থেকে পারতেন কিতাব সংগ্রহ করতেন, কাঁধের মধ্যে বহন করে আনতেন। তো আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি এই কিতাবগুলি আপনি লাগেজে না দিয়ে কাঁধের মধ্যে কেন বহন করেন? ও যে লাগেজে দিলে সেখানে যারা কাজ করতেছে কেউ হয়তো হাত দিয়ে ধাক্কা মারবে, কেউ হয়তো পা দিয়ে লাথি মারবে, সে তো বুঝবে না যেটার মধ্যে কি আছে, এই কিতাবের সাথে যেন বেয়াদবি না হয় এই জন্য ভারী ভারী কিতাবগুলি উনি কাঁধে বহন করে নিয়ে আসতেন। তো এই কিতাব পড়ার কোনো যোগ্যতা আমার ছিল না, তো আমি কিছু কিতাব আলাদা করে রেখে গিয়েছিলাম, কারণ আব্বা হুজুর ইন্তেকালের পরে অনেক মানুষ আমাদের কাছে আসতেন। আলে মোলামাদের একটা জিনিস আছে, ওনারা কিতাব নিয়ে যাওয়াকে এটা চুরি মনে করে না, মানে কিতাব যদি নিয়ে যেতে পারে কারো কাছ থেকে দ্বিতীয় চায় না, আর এটা যে আরেকজনের হক এটাও মনে করে না, মনে করে এটা আমি বড় খ্যাতমতের জন্য যেহেতু নিচ্ছি আমার কোনো গুনাহ হবে না। তো যাই হোক, এরকম করে অনেক কিতাব যখন এইভাবে দেখলাম যে চলে যাচ্ছে আর আমরা ছোট মানুষ পড়ার মতো সেই সুযোগ নাই, সামর্থ্য নাই, তো আমি কিতাবগুলি রেখে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ মিশর থেকে আসার পরে আমি মিশরে এই কিতাবগুলি হন্যেও খুঁজেছি, কোথাও খুঁজে পাই না, আর আমার মনেও নাই যে আমি এগুলি আলাদা করে রেখেছি। কিছুদিন আগে চট্টগ্রামে এক জায়গা থেকে সাত রাজার ধন মনে করে কিছু জায়গা থেকে আপনার কলস বের হচ্ছে, কলস হচ্ছে খালি, খালি কলস, কিন্তু চতুর্দিক থেকে মানুষ আসা আসতেছে যে দেখি কি ধন পাওয়া যায়। সেখানে কয়েকশো, প্রায় 500 থেকে 600 কলস পাওয়া গেছে, খালি কলস। তো আমার মনে হলো আরে আমার কাছে তো এরকম কিছু ধনভাণ্ডার আছে। তো আমি যখন ট্রাঙ্ক খুললাম দেখলাম যে আমি মিশরে থাকাকালীন 4 বছর যে কিতাবগুলি হন্য হয়ে খুঁজেছি ওই কিতাবগুলি আমার ঘরের ট্রাঙ্কের মধ্যে ছিল। এই কথাটা এই জন্য বললাম যে আপনি রেখে যান আপনার কিতাব, আপনি হয়তো পড়তে পারছেন না, আপনার সন্তানের কাজে লাগবে, আপনার সন্তানের ঈমান রক্ষা হবে, আপনার সন্তান হয়তো কোনো বাতাল ফেকার খপ্পরে পড়ে যেতে পারতো, কিন্তু এই কিতাব তার ঘরে যদি থাকে, আপনার ঘরে থাকলে
তাদের ঈমান হেফাজত হবে, সালামত হবে। পেয়ারে হাজরিন, আল্লাহ পাক যেন হুজুরের এই খেদমতকে কবুল করে সকালে বলুন আমিন। তো আমি আলা হযরত সম্পর্কে কয়েকটি কথা আপনাদেরকে বলতে চাই। আলা হযরত উনিকে, ওনাকে যদি প্রশ্ন করি আপনি আপনার পরিচয় বলেন, তখন উনি জবাব দিচ্ছেন, উনহে জানা উনহে মানা না রাখে গায়ের সে কাম। যে আমি আমার রসুলকে জানি, আমি আমার রসুলকে মানি, আমার রসুল ছাড়া আমি আর কিছুই বুঝি না। আরো জলে বলুন না সুবহানাল্লাহ। জমিন ও জামা তোমারে লিয়ে, মকিন ও মাকা চুনিন ও চুনা, বনে দো জাহান দহন মে জুবা বদন মে হেজা, হম আয়ে ইহা উঠে ভি ওহা তোমারে লিয়ে। আলা হযরতকে যদি জিজ্ঞেস করেন আপনার জীবনের মাকসাদ কি, তখন আলা হযরত জবাব দিবে, আর রুহু ফিদা ফাজিক হারাকা, এক গুলা দিগর বর জন ইশিকা, মোড়া তন মন ধন সব ফুকে দিয়া, ইয়ে জান ভি প্যারে চলা জানা। আমার জীবনের মাকসাদ হচ্ছে আমি আমার রসুলের জন্য আমার রুহটাকে ফিদা করতে চাই, আর আমার দিলকে আমার রসুলের ইশকে মহব্বতে আগুনে জ্বালাতে চাই। আমার তন আমার মন আমার ধন সব কিছু আমার রসুলের জন্য, আর আমার জীবন যদি আমার রসুলের জন্য দিতে পারি সেটাই আমার জীবনের মাকসাদ। সুবহানাল্লাহ। এরপরে আর হযরতকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি তো শুধুমাত্র নাত রাসূল লিখেন, তো একটু হামদও লেখেন না, আল্লাহর প্রশংসামূলক কিছু লেখেন। আলা হযরতের অন্তরের মধ্যে এমন ইশক মহব্বত ছিল, উনি বলছেন, ওহি রব হে জিসনে তুজকো হামা তন করম বানায়া, হামে ভিখ মাঙ্গে নেকো তেরা আস তা দিখায়া, তুজে হামদ হ্যায় খুদায়া তুজে হামদ হ্যায় খুদায়া। উনি বলছেন, আপনি আল্লাহ, যে আল্লাহ আমাদেরকে ভিক্ষা নেওয়ার জন্য আমার রসুলের দরজা দেখিয়ে দিয়েছেন, এখানে রসুলকে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ, বলেন না? আমরা তো কোরআন হাদিস থেকে নাহস রূপের কায়দা তালাশ করি, আর আলা হযরত কোরআন হাদিস থেকে ইশকে রসুল তালাশ করতেন। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। কিছুদিন আগে আমাদের আলেম আলামাদের একটি সমাবেশ ছিল, খুসুসি প্রোগ্রাম, সেখানে আল্লামা সুলাইমান আনসারী মুনতাজিরুল আলী জামিয়ার মুহাদ্দিস উনি একটা চমৎকার কথা বলেছেন, আলা হযরত এমন ব্যক্তি শুধুমাত্র কোরআন হাদিস থেকে নয় বরং নাহস রূপের কায়দা থেকেও উনি ইশকে রসুল বের করে নিয়ে আসতেন। যেমন আলা হযরত বলছেন, নবী বা আদম আলাইহিস সালাম ওনা হচ্ছেন ফাইল, আর আমার রসুল হচ্ছে মাসদার, মূল ধাতু, মাসদার ছাড়া ফাইল আসে না। মাসদার থেকে ফেল হয়, ফাইল হয়, মাফুল হয়, যারা মাদ্রাসার ছাত্র তারা জানবে। মাসদার মানে সত্তা, মূল ধাতু, মূল ধাতু, মূল ধাতু থেকে তারপরে ফাইল হয়, মাফুল হয়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইল হওয়ার আগেও আমার রসুল মাসদার ছিলেন, আমার রসুল মূল ছিলেন। অর্থাৎ আলা হযরত প্রত্যেকটা জায়গায় আমার রসুলের গুণাগুণ তালাশ করতেন। আলা হযরত ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি তো শুধু রসুলের প্রশংসাই করেন, অন্য কারো প্রশংসা কি আপনার চোখে পড়ে না? তখন আলা হযরত বলছে, ও কামালে হুসনে হুজুর হ্যায় কে গুমানে নকশে জাহান হি, ইয়ে ফুল খারিস দূর হ্যায় ইহি শাম আয়ে কে ধুমান হি। আমি অন্যজনের প্রশংসা যখন করতে যাব, তার কোনো ভুলটা আমার চোখে পড়ে আসে, তার কোনো ভুল আমার চোখে ধরা পড়ে যায়, কারণ কেউ ভুল থেকে মুক্ত নয়, একমাত্র আমার নবী এমন নবী যার কোনো ভুল নাই। গোলাপেরও তো কাঁটা থাকে, কিন্তু আমার নবীর প্রশংসা, আমার নবীর কোনো কাঁটা। আমার রসুল এমন আলো, যখন আপনি আলো জ্বালাবেন, লাইট জ্বালাবেন, একটা ধোঁয়া বের হবে, আগুন জ্বালালে ধোঁয়া বের হবে, লাইট জ্বালালে ধোঁয়া বের হবে, কিন্তু আমার রসুল এমন নূর যেই নূর থেকে কোনো ধোঁয়া বের হয় না। আমার রসুল এমন ফুল যেই ফুলের কোনো কাঁটাও নাই। পেয়ারে হাজরিন, এরপরে আলা হযরত ওনাকে বলছে, হুজুর আপনি যদি একটু আমাদের ওই ব্যক্তিকে নিয়ে একটু প্রশংসা করেন, আপনি যেহেতু কাব্য রচনা করেন, আজকে তো অনেক সময় দেখা যায় মাহফিলের মধ্যে যারা নাতিয়া কালাম পড়ে, আগে দেখে এখানে ক্ষমতাসীন কে আছে,
বা পীর সাহেব আছে কিনা যাকে প্রশংসা করে দুই চারটা কালাম পড়লে হাদিয়া পাওয়া যাবে, তো ওই রসুলের নামের জায়গায় ওই পীর সাহেবের নাম লাগিয়ে দেয়। আছে না নাই এরকম? কি বড় সাহস তার যে নাত রসুলের মধ্যে তার পীর সাহেবের নামে লাগিয়ে দিয়েছে। কবি লিখেছেন এই নাটটা রসুলের জন্য, আর সে ওই স্টেজ ওই অতিথিকে খুশি করার জন্য বা পীর সাহেবকে খুশি করার জন্য নিজের পীরের নামে নাচ শুরু করে দিল। তার আজকে বলছে, হুজুর আপনি যদি তার নামে একটু কিছু লেখেন তাহলে আপনার জন্য সামান্য হাদিয়ার ব্যবস্থা হবে বা অনেক বড় হাদিয়া উনি দিবেন। তা আল্লাহ হযরত এই কথা শোনার পরে উনি বলছেন, কারু মাদহে আহলে দুআল রেজা পর ইস ভালা মে মেরি ভালা মে গাদা হে আপনে করিম কা মেরা দীনে পা রায়ে না নেহি, আমি তো শুধু রসুলের দরবারের গোলাম, রসুলের দরবারের গাধা, আর আমার রসুলের প্রশংসা করতে গিয়ে যদি আমি কারো বিরাট ভাজন হই আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার রসুলের কাসিদা আমি সামান্য রুটির কাছে বিক্রি করব না। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এরপরে আলা হযরতের বাড়ির মধ্যে একটা নিজাম ছিল যে প্রত্যেক বছর ওনার পরিবারের কেউ না কেউ হজে যেত, এবং কে যাবে এটা ওনার আম্মা জান নির্দিষ্ট করে দিতেন। ওনাদের যত ভাই ছিল এই বছর একজন যাবে, আগামী বছর আরেকজন, তারপরের বছর আরেকজন, এইভাবে সিরিয়াল আসবে। তো যেই বছর ওনার ভাই হযরত হাসান রেজার সিরিয়াল এসেছে, ওনার সিরিয়াল আসে নাই, এখন ওনার চোখের মধ্যে পানি চলে এসেছে এবং উনি বলছে, সুয়ে তে বাজানে ওয়ালো মুঝে ছোড়ে কর না জানা, সুয়ে তে বাজানে ওয়ালো মুঝে ছোড়ে কর না জানা, যে আমাকে ছেড়ে চলে যেও না, আর যদি আমাকে ছেড়ে চলে যেতেই হয় বেড়া মদিনে ওয়ালে কর লো তৈয়ার ইয়া মদিনে ওয়ালে সে মেরা সালাম কহনা, মদিনে ওয়ালে সে মেরা সালাম কহনা, আমি তো মদিনায় যাইতে পারি নাই, আমার সালামটা তুমি মদিনায় পৌঁছিয়ে দিও। যখন আলা হযরত ওনার ভাইকে এগিয়ে দেওয়ার জন্য গেলেন স্টেশনে জাহাজে চড়িয়ে দিলেন, তখন আলা হযরত বলছে, জানো দিল হশকিরা দে সব তো মদিনে পৌঁছে, জানো দিল হশকিরা দে সব তো মদিনে পৌঁছে, তুমনে হি চল তে রজা সারা তো সামানে গায়া, তুমনে হি চল তে রজা সারা তো সামানে গায়া, বলছে আমার ঘরের সামান তো মদিনায় চলে যাচ্ছে আর তুমি কি মদিনায় যাবে না হে আহমদ রেজা। যখন আলা হযরতের এই কাসিদাগুলি, প্রত্যেকটা কাসিদার পিছনে এক একটা ঘটনা আছে, যখন মদিনায় পাকে উনি হাজির হলেন ওনার খলিফা এবং মুরিদ ছিলেন হযরত জিয়াউদ্দিন আল মাদানী, উনি বলছেন আমি মদিনায় পাকে এসে দেখলাম আলা হযরত সারাক্ষণ কান্না করছে। আজকে যারা মদিনায় যাওয়ার পরে মার্কেটিং এ চলে যান, মদিনায় যাওয়ার পরে কি কি আনবেন দেশের জন্য সেই জন্য সেই জায়গার মধ্যে আপনার ব্যস্ত হয়ে যান, তাদের উদ্দেশ্যে বলছি মদিনা এমন একটা জায়গা যেখানে মারা গেলে আমার নবী বলেন মদিনায় যারা মারা যাবে তাদের প্রতি সুপারিশ করা আমি নবীর প্রতি ওয়াজিব হয়ে যায়। দোয়া করবেন আল্লাহ যেন আমাদের মোড়টা মদিনায় নসিব করে, সকলে বলুন আমিন। আলা হযরতের মুরিদ বলছে আমি হুজুরকে দেখেছি সারাক্ষণ উনি কান্না করে, তো আমি জিজ্ঞাসা করলাম হুজুর আপনি তো এতদিন মদিনায় আসার জন্য পাগল ছিলেন, তা আমার আল্লাহ এবং রসুলের কদমে আপনি কবুল হয়েছেন, আপনি মদিনায় এসেছেন, তো এখনো কেন কাঁদেন? তখন আলা হযরত বলছে, উঠা দো পর্দা দিখা দো চেহারা, উঠা দো পর্দা দিখা দো চেহারা, খে নোরে বাড়ি
हिजाब में है जमाना तारी के हो रहा है के मेरे कब से निकाब में है उठा दो पर्दा दिखा दो चेहरा। बोले आमी तो मदीना एसेछी किन्तु आमार रसूल तो एखोनो पर्दार भितरे। जे रसूल के एतदिन ना देखे दूरे सालाम दिएछे एखोन तो रसूलेर कदमे चले एसेछी एखोनो कि आमार रसूलके आमी देखते पारबो ना एई आशा निये एसेछिलाम जे रसूलके होयतो देखते पाबो। तारपरे आला हजरत निजेई बोलछेन आरे आहमद रजा তুমি নিজেকে কি মনে করো দেখো কত রাজা বাদশা এখানে এসে ফকির হয়ে বসে আছে। তখন উনি ইয়াদের মালারকে দেখছে বলছে ইয়াদের মালারে দেখো এই যে মিশরের রাজা এই যে ইয়ামানের বাদশা তারা বসে আছে আমার রসুলের কদমে গাদা হয়ে গোলাম হয়ে আর তুমি বলছো তোমাকে আমার রসুল দেখা দেবে। আহমদ রাজা তোমার চোখ কি এত পবিত্র যে তুমি রসুলকে দেখতে পাবে। তখন উনি বলছে কই क्यों पूछे रजा तेरे बात जरा तुम्हार कथा क्या आमार रसूल मन कर तुम्हें कैमन हो गेछो कथा जो आला हजरत बोलछे जे तुम्हार कथा क्या आमार रसूल बोलबे आला हजरत अहमद रजा कथा बोलार परे जियाउद्दीन अल मदाने देखें आमी देखते पेयेछि आला हजरत जो ये कथा बोलछेन कोई क्यों पूछे तेरे बात रजा तुम्हार कथा क्या आमार रसूल जिज्ञेस करबे। আমি তখন দেখলাম রওজায়ে আনোয়ারের জালি মোবারক তখন সাথে সাথে খুলে গেছে আমার রাসূল আল্লাহ হযরতের সাথে দিদার দান করেছে। তখন জাওদ্দিন আল মাদানি বলছে হার কই পৌঁছে তেরে বাত রেজা তেরে আশক হাজার ফিরতে হ্যায় ওহে সুয়ে লাল আজার ফিরতে হ্যায় তেরে দিন এ বাহার ফিরতে হ্যায়। আহমদ রেজা তুমি বলছো তোমার কথা কেন জিজ্ঞেস করবে আমার রসুল তোমাকে এমন ভাবে কবুল করেছে জামানা তোমাকে আলা হযরত নামে ডাকবে মানুষ তোমাকে আলা হযরত নামে ডাকবে। এখানে শেষ নয় তখন আলা হযরত ইমাম আহমদ রেজা ফজলে বেরলভী বলছে আমি নাত এই জন্য পড়ি কারণ নাতে রসুল এই দুরুদের আমল দুরুদের ওজিফা এটা এখন নয় এটা কোনোদিন বন্ধ হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। নামাজ বন্ধ হয়ে যাবে আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে আল্লাহর তাসবিহ বন্ধ হয়ে যাবে কিন্তু রসূলের দুরুদ বলেন না রসূলের দুরুদ বন্ধ হবে না। আচ্ছা আল্লাহর জিকির করার জন্য আল্লাহর নামাজ ইবাদত বন্দেগী করার জন্য মাখলুকের প্রয়োজন মাখলুক এক সময় শেষ হয়ে যাবে যখন আল্লাহ মালাকুল মউত কে বলবে মালাকুল মউত তুমি তোমার রূহটা কবজ করো। কথা বলেন না ঠিক কি না? যখন মালাকুল মউত আর জীবিত থাকবে না তো আল্লাহর প্রশংসা করার মতো তো তখন কেউ থাকবে না আল্লাহ শুধুমাত্র থাকবেন আর আল্লাহ নিজে যখন থাকবেন আল্লাহ তো বলেছেন আমি আমার রসুলের প্রতি দরুদ পেশ করি আমার আল্লাহ তখনও রসুলের প্রতি দরুদ পেশ করবে। তার মানে বোঝা গেল রসুলের দরুদ এক মুহূর্তের জন্য বন্ধ হবে না কিয়ামতের ময়দানে আমার রসুলের স্লোগান হবে। এই জন্য আলা হযরত বলছেন হাশর মে হোগা হামারা দাখিলা ইস শাম কা হাশর মে হোগা হামারা দাখিলা ইস শাম সে হাম ইয়া রসূল আল্লাহ কা নারা লাগাতে জায়েঙ্গে তুঝসে কুত্তে হাজারে ফিরতে হে। হুজুর কিয়ামতের ময়দানে আমরা আপনার গোলাম আমরা আপনার কুকুর হয়ে কিয়ামতের ময়দানে উঠবো এবং আমরা আপনার নারা লাগাতে থাকবো। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। পেরে হাজরিন এটা অনেকে বলতে পারে হুজুর কুত্তার সাথে কেন বললেন কুকুর কেন বললেন। আল্লামা জামি বলছে আমি যদি মানুষ না হয়ে মদিনার কুকুর হয়ে যেতে পারতাম আর আমার নবী যদি ওই কুকুরকে জামি জামি বলে ডাকত তাহলে আমি জীবন জামির জীবন সার্থক হয়ে যেত। আরেকজন বলেছে ইয়া আলাইতানি কুনতা তারাব তাইবাতি আমি যদি মানুষ না হয়ে মদিনার মাটি হয়ে যেতে পারতাম যে মাটিতে আমার রসুল হেঁটে গেছেন। এই জন্য কাজী নজরুল ইসলাম বলেছেন কি আমি যদি আরব হতাম মদিনার পথ যে পথে মোর হেঁটে যেতেন নূর নবী হযরত। বের হাজরিন যদি বলতে থাকি শেষ হবে না আলা হযরতের কালামগুলি। আমি শেষ করে দিচ্ছি যারা আলা হযরতের বিভিন্ন আকীদা নিয়ে মানুষকে বিভ্রান্ত করেন যে আলা হযরত উমুককে কাফের বলেছেন উমুককে গোস্তাক বলেছেন
উনি কট্টর ছিলেন, হ্যাঁ উনি দুশমনের রসুলের ব্যাপারে কট্টর ছিলেন, কথা বলেন না ঠিক কিনা? যে ব্যক্তি বলেছে রসুলের এলমে গায়েব, নবীদের কাছে যে এলমে গায়েব আছে, এরকম এলমে গায়েব তো গরু ছাগলের কাছেও আছে। আলা হাজত কি তাকে ধরে চুমা দিবে? তাকে কি ফুলের মালা পরাবে? তাকে কাফের বলবে না কি বলবে? যারা এই কিতাব কিতাবের মধ্যে তারা লিখেছে নামাজের মধ্যে রসুলের খেয়াল আসার চাইতে জিনার খেয়াল আসা উত্তম। আমরা তো মনে করি আমাদের নামাজ তো তখন মোকাম্মেল হবে যখন নামাজের মধ্যে নবীকে সালাম দেব, কথা বলে না ঠিক কিনা? সালাম দেওয়ার সময় রসুলের খেয়াল আসতে পারে কি পারে না? পেয়ারে হাজরিন আলা হাজরত ইমাম আহমদ রেজা উনি আদ-দাওলাতুল মাক্কিয়ার মধ্যে উনি প্রমাণ করেছেন কোরআন এবং হাদিস থেকে আল্লাহ রসুলকে ইলমে গায়েব দান করেছে। আজকে যখন আপনার সন্তান আপনার স্ত্রী সন্তান সম্ভব হয় আপনি চলে যান ডাক্তারের কাছে, যে ডাক্তার একটু আল্ট্রাসোনোগ্রাম করেন, দেখি আমার স্ত্রীর গর্ভের সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে। তো গর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে হবে এটা তো জানে একমাত্র আল্লাহ। এখন এই ইলমে গায়েব যদি আপনি আগেই জেনে যান তাহলে তো আপনি শিরিক করলেন। আচ্ছা কোনোদিন কি কেউ বলেছে ফতোয়া দিয়েছে যে আল্ট্রাসোনো করা এটা শিরিক? বলে না, বলেছে বলে নাই, কারণ আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে তো জানা যাচ্ছে এখন গর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে হবে, যেটা তো কে শিরিক বলছে না। সব শিরিক শুধুমাত্র আমার রসুলের বেলায়? রসুলের ব্যাপারে প্রশ্ন আসলে শুধু শিরিকের ফতোয়া? আমাদের মোবাইলের মধ্যে গুগল ম্যাপ আছে না নাই? আপনি যখন কোথাও যাবেন আপনি গুগল ম্যাপের মধ্যে শুধুমাত্র লিখে দিবেন আমি ওখানে যাব, খাস করে আপনি চাপ দিবেন লোকেশন চলে আসবে, এক মহিলা মোবাইল থেকে বলতে থাকবে আপনি ডাইনে যান, এই পরে বলে বামে যান, এই পরে বলে সোজা যান, বলে কি বলে না? তো এই যে আপনি গায়েবের সংবাদ আপনি তো মোবাইলই জানতে পাচ্ছেন, এই মহিলার কথা শোনাটা মজা লাগে আর রসুলের ইলমে গায়েবের কথা শুনলে তখন শিরিকের ফতোয়া চলে আসে। পেরে হাজরিন, যাই হোক আমি বক্তব্য লম্বা করবো না, আল্লাহ হাজরের প্রত্যেকটা কথার পিছনে দলিল আছে কোরআন এবং সুন্নাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে ইশকে মহাব্বত আল্লাহ হাজরাতের মতো আমাদেরকে ইশকে মহাব্বত দান করে, সকলে বলুন আমিন। এবং হুজুর আল্লাহ হাফেজ আমি জলিল রহমতুল্লাহ ইয়ালের খেদমত আমি বলে শেষ করতে পারবো না, এক জুমা নয় আমরা যদি প্রত্যেকটা জুমায় কিছু না কিছু হুজুরের আলোচনা করি তারপরে সারা বছর ব্যাপী আমাদের আলোচনা শেষ হবে না। হুজুরের ওফাত বার্ষিকী ছিল গতকাল 23 সেপ্টেম্বর, আমরা হুজুরের জান্নাতে আলা বালা মকামের মসনাদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব এবং পাশাপাশি আমরা যেন হুজুরের নকশা কদমে চলতে পারি, হুজুরের যে অসমাপ্ত কাজগুলি আছে সেগুলো যেন আমরা সমাপ্ত করতে পারি। এবং যারা এই কাজগুলি করছে, এই যে সাহসী কাজ, এটি কোনো চারটিখানি কথা নয়, এই বইগুলি আপনাদের হাতে পৌঁছে দেওয়া এটা চারটিখানি কাজ নয়, এটা অনেক বিরাট কাজ। এই কাজগুলি যারা করছে আপনারা এই কিতাবগুলি ক্রয় করবেন এবং এই সফর মাস উপলক্ষে হুজুরের ওফাত বার্ষিক উপলক্ষে বিশেষ ছাড় চলছে, তো বিশেষ ছাড় আপনারা কিনবেন এবং হুজুরের আরেকটি কিতাব, এই কিতাব যারা ক্রয় করবেন তাদের জন্য হুজুরের আরেকটি কিতাব ইনশাআল্লাহ।